আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি চট্টগ্রামের বোট ক্লাবে, এটা কর্ণফুলী নদীর মোহনায় আমি এই বোট ক্লাব থেকে এই যে কর্ণফুলী নদীটা দেখা যাচ্ছে, এখান থেকে এই যে মেরিন কোচগুলি বিকালবেলা 2 ঘন্টার জন্য ভাড়ায় চলে। আমি একটু এদিকের ভিউ দেখাচ্ছি, খুব সুন্দর। এখানে এই যে গেটের কাছে আঙ্কেল মুরব্বী পহরারত অবস্থা আছে, আমাদের যেতে দিচ্ছে না ওদিকে, বিকালে দিবে। আঙ্কেল খুব করা না, সম্ভব ভালো মানুষ, সে যেতে দিতে দিচ্ছে, কিন্তু ক্যামেরা, সিসি ক্যামেরার কারণে আর আমাদের মানিকগঞ্জের বন্ধু শিল্পী সোহেল রানা, তারপরে যে আমাদের চট্টগ্রাম বোট ক্লাব কিছুক্ষণের ভিতরে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আজকে জমকালো একটা 97 এর চাটগাঁও উৎসব কিছুক্ষণের ভিতরে শুরু হবে। আমি আছি, আমার সাথে রয়েছে পুতুল। আমি পুতুলকে দেখাচ্ছি, পুতুলকে অনেক সুন্দর লাগছে। পুতুলের মতো লাগতেছে। পুতুল কিছু বলো। আমি একটু আশেপাশের দৃশ্যগুলি দেখাচ্ছি। এদিকে আমাদের বন্ধু শামীম এবং শামীমের গাডিজ বন্ধু দুজন বসে বসে গান শুনতেছে নীরবে। তোমরা বন্ধু অনেক লাইভ দেখেছো ইউটিউবে। আমি একদম লাইভটা ন্যাচারাল দিব, কোনো আর্টিফিশিয়াল না, খুব ভালো লাগবে। চট্টগ্রামের সেই বোট ক্লাব গেট, এটা হল রুম। ওখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে ভিতরে। চতুর্দিকে বন্ধুরা ঘোরাঘুরি করছে, ছড়াছড়ি করছে। ওখানে সেই বোটের একটা দেওয়া আছে, সেটা আমি আবার পরে দেখাবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।